আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল মেক মাই ফুডে। আজ আমি আপনাদের দেখাবো মটন বিট। আর এটা তৈরি করতে কি কি প্রয়োজন একবার দেখে নেব। রয়েছে মটন, টুকরো করে কেটে নেওয়া বিট, ঘি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, রয়েছে টমেটো বাটা। এখানে রয়েছে ছোট এলাচ, দারচিনি, গরম মশলা গুঁড়ো, জয়িত্রী, রয়েছে কাজু বাদাম, নুন, টক দই। এবারে আমি মটনগুলো প্রেসার কুকারে সিটি দিয়ে নেব। প্রেসার কুকারে ঢেলে নিলাম মটন আর টুকরো করে কেটে নেওয়া বিট। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম, নুনের পরিমাণ একদম সামান্য। জয়িত্রী এর মধ্যে দিয়ে দিলাম আর দেব এলাচ, দারচিনি। প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে দিলাম। এখন গ্যাস ধরিয়ে দুটো সিটি দিয়ে নেব। এর মধ্যে সিটি হয়ে গেছে, দুটো সিটি দিয়ে দিয়েছি আমি। এবার প্রেসার কুকার নামিয়ে রাখবো। একটু পরে আমি মটনগুলো প্রেসার কুকার থেকে বের করে নেব। ততক্ষণে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন ঘি দিয়ে দেবো এর মধ্যে। ঘি গরম হয়ে এসছে, এখন আমি এর মধ্যে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, টক দই দিব 1 চামচ, এবার এইগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হতে হতে এবারে আমি প্রেসার কুকারের ঢাকনা খুলে প্রেসার কুকারের ভেতর থেকে বিট আর মটন উঠিয়ে নেব। এবারে আমি এগুলো মশলাগুলোর মধ্যে ছেড়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে। এবারে এখানে সামান্য জল দিতে হবে। জল আমি আলাদা করে জল দেব না, মটন আর বিট যে জল দিয়ে সেদ্ধ করেছি সেই জলটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপর বাকি মশলা দিয়ে আমি নামিয়ে নেব। মটন
বিট ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মটন বিট সেদ্ধ করে নেওয়া যে জল বেঁচে গেছিলো সেই জল দিয়ে দিলাম। একটু মাখা মাখা করে নেব। এখন দেব বেটে নেওয়া কাজু বাদাম, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো, গোটা কাজু বাদাম, সামান্য চিনি দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি বিট বাদাম। হয়ে গেছে মাটন বিট। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল মেক মাই ফুডকে।